নামতে হইব নামে যায় না আস্তে আস্তে। লাগাইলে এইবার Hook fishing BDH and F. হেডা হিট হইছে না হেডি হেডা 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 কলা এই হুজুর আপনার সরে করেন ওটা সাইরা দাও তুমি, ওটা দরকার নাই তো আই বড় আলদা হুকটা হুকটা কথা কই না যেটা তুলবার পাইছে না পাইছে না বললেন না বললেন তুলে লই ভাই নেন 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 সমস্যা না এটা মানে প্রবলেম নিজ দে না নিজ দে মাছ বাসা না তাহলে মনে ইয়া এটা ব্ল্যাক কাপ হইতে পারে ব্ল্যাক কাপ সুবিধা তাই না কাতল সাইজ আছে ভালো করে বাজা এলো না এটা ধরো গুলো মোটামুটি 35 স্টেপ চলতে পারবে না আপনি থাকেন আমি নিজে নিয়ে যাবো আবার দাদা নামাবার গেছে গেছে নামো নামো ডাইনের বসে টাঙ্গাই দেন একটু উঠাই দেন একটু উঠাই দেন হ্যালো হ্যালো সিধে আপনার তো আমার ডাইলে বললাম আমি আলগি দেব আচ্ছা আচ্ছা আমি বললাম যখন আমি উড়াই দিই আচ্ছা যদি হয়ে যাচ্ছে আপনি কি হয় এই থাকে না কোন মানে গেলে ভালো লাগে চেয়ারম্যান সামনে খারা ভিডিওর সামনে তো এই যে আস্তে আস্তে কাটা এনো আবার এদিকে আবার মাথার মধ্যে আবার মাথাটা তার মাথাটা আবার ভাই এই কাম মাছ তো কাম এই দিকে তো দুধ দিকে দেবে তুতার বাজে তুতার নামতে হইব নামে যায় না আস্তে আস্তে লাগাইলে এইবার Hook fishing BDH and F. পানি লড়ে না পানি লড়ে একবার দেন আস্তে আস্তে ইয়ে করো অন এমনি বাসাইব বাসো দে দে পরিশ্রমটা সার্থক হয়েছে আস্তে আস্তে ওঠেন একদম ধরে নিয়ে ওটার মধ্যে খালি এটা সরে দিন সুইবারটা সরে দিন আমরা নেট তো আমরা জায়গা সুইবারটা সরে দিন সুইবাল ছাড়াইলে সুবিধা নেন একটু সরে আমরা ছাড়াই দর্শি ছাড়াও এখন বাড়ি দিব না ছোট এখন রই নাই বসি বাদ দে কই মুহ না তো মুহে বাজলেও তো শক্তি পেলে মুহে বাজলে তো এটা আর হইতো না মুহে বাজলে তাহলে আমরা আগে শেষ করে যাও ভাই একটা সেকেন্ড একটু দেখে
10 কেজি একটাই রওনা দিতেছে Hook Fishing BDH and F. একটা মুখে একটা লো কি আছে Hook Fishing BDH and F. আমি মারছি আগে পরে মারছে উদাহরণ দিই মুরাদ ভাই করেন সালমান একটু পিছে ডাইনে ডাইনে কষ্ট কই এমনি মার্কেটে সব লয়ে নেব এই ডাইনে সব লয়ে নেব আপনি উঠে করে ধরবেন তো কি বাসনা মাছ আছে তো আমি আর পাকড়ে দিয়া উঠে দিয়ে গেছে তো নিচ দিয়ে গেলে না আমি উপরে তাকাই দিলাম নিচে পারি সালমান একটু পরে বলতে হ্যাঁ একটু সরাই রাখবেন ছিপটা ভাঙবে ছিপ ছড়া Hook Fishing BDH and F. ভাতটা খুলে দিলে ঝামেলা যাইবো কা ভাতটা খুলে দিলে বসে খুললে মাছ নিয়ে যাবে কা দাঁড়ান এই কুতেরে বাইরিছে না হ্যাঁ কুতেরে বাইরিছে হেডা বাইরিছে তো দে সাপ তুই সাপ হেডা ভিতর লুচ্ছে এই ভাই কি জামাল লাগছে নিচে রাখলে কেটে দে না কিচ্ছু করা লাগবে না কাটতে ভালো লাগে হ্যাঁ সামনে থাকলে তো ধারণা মুক্ত করে দিলাম আমরা লড়াইছি হলে আমার এখন উল্টা করছে এসে করছে শিশাটা শিশা আছে শিশা আছে না ভাই Hook Fishing BDH and F. মাছ এটা সাইজের মাছ আছে এই গুলা সাইজের মাছ আছে অনেক দূরে যখন লেগেছে সাইজের মাছ ওই বারে গেছে গো মাছ ঠিক দিয়ে
চিতল শীতলে নিল আরে না এনে কি চিতল বাস ছিল না ওটা ওটা বসে এটা ছিল না মনে তো চিতল দেখি খাল দিলাম রুই রুই Hook Fishing BDH and F.